বিটি পর আবার স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। বিটি আগে আমাদের একজন অডিয়েন্সের গেস্ট আমাকে কোশ্চেন করেছিলেন যে পেরোল ইনভেস্টিগেশন সময় আমরা অ্যাকাউন্ট্যান্টে কীভাবে হেল্প করতে পারি। যেটা বলতেছিলাম যে আমরা অ্যাকাউন্ট্যান্ট শুধু অ্যাকাউন্টসই তৈরি করি, প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্টস হিসাব করি তা না, সেই সেটাও আমরা চেক করি যে আমরা যদি পেরোল রান করি তা না, খুব কম এমপ্লয়ি পাওয়া যাবে আমাদের কমিটি যারা নিজেরা পে স্লিপ তৈরি করে বা পেরোল রান করে নিজেরা তাদের নিজেদের অফিসে, খুব কমই আছে। সাধারণত অধিকাংশ ক্ষেত্রেই আইডা তারা পেরোল এজেন্টের কাছে পেরোলটা রান করে অথবা একজন অ্যাকাউন্ট্যান্টের মাধ্যমে করে। এখন একজন অ্যাকাউন্ট্যান্ট যখন একটা পেরোল রান করতেছে, সে কিন্তু তার কাছে সব ইনফরমেশন, তার কাছে সব ইনফরমেশন, সে কত স্টাফের স্টাফ ডিটেলস তার কাছে, সব কিছু তার কাছে, সে কিন্তু সবচেয়ে বেশি আপনাকে হেল্প করতে পারবে। কারণ অনেক কিছু আসছে যেটা আপনি যেহেতু তা আপনি রান করতেছেন না, উইকলি উইকলি পেরোল রান করতেছেন, আপনি জানেন না কীভাবে সে ডিল করতে হয়। এবং স্পেশালি যে প্রবলেমটা হয় স্টাফ রোটা নিয়ে, আপনি একজন একটা রেস্টুরেন্টে মনে করেন যে বলেন যে তিনজন স্টাফ দিয়ে আমি রেস্টুরেন্ট চলতেছি বা চারজন স্টাফ দিয়ে এবং চারজনই পার্ট টাইম, তখন কোশ্চেন আসবে তুমি ওয়ার্কিং আওয়ার্স কভার করার মতো কীভাবে চারজন পার্ট টাইম স্টাফ দিয়ে রেস্টুরেন্ট করতেছো। সেই কারণে হতে পারে আপনার কাছে আনসার আছে, হতে পারে আপনার কাছে আনসার আছে, কিন্তু সেটা আপনি অ্যাকাউন্টের সাথে প্রথম বসবেন, সে আপনার সাথে বসে দেখবে যে ইন্সপেক্টর যেভাবে তাদের ইনভেস্টিগেশন করবে, অ্যাকাউন্ট্যান্ট কিন্তু আগে একটা রিহার্সাল করতে পারে আপনার সাথে, বসতে পারে যে এই তোমার স্টাফ এইভাবে এইভাবে তুমি চালাচ্ছ, তুমি যে এক্সপ্লেনেশন সেটা মিলতেছে, যে না মিলে তখনও বলবে যে এটা মিলতেছে না তোমার। ডেফিনেটলি ইনভেস্ট পেরোলের সময় আপনাকে অ্যাকাউন্টেন্ট হেল্প করতে পারে। আমাদের কলার চলে আসছে, একটু একটা কলার একটা কল নিব ভাই। হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জাস্ট মাই নেম ইজ হাবিব। জি Yes, brother. I just want to ask you a question, please. I have a rental property, buy to let. Yes. I own this property for nearly 13 years. Okay. Right, and I considering putting it up on the market to sell. Yes. Okay. Yes. The capital gain on that. Yes. Would you be able to give me a little bit of briefing on the capital gain on this? Right. I have to ask you one or two questions. This 13 years you have been receiving rental income which you declared, isn't it? I have, yes. Yes, okay. Capital gain tax, in a basic way, if I have to explain you, the selling price minus the purchase price minus the incidental costs, like if you paid stamp duty, you paid solicitor's fee, if you built an extension, which enhanced the value of the property, then all these expenses will be deducted from your gain. Okay? Right. And okay. On that you pay capital gain tax. And the right, rate... But if I would... Yes. So, sorry, if I was to invest that money into another business commercial property... Yes. ...in term of renting it out or yes. investment... Yes. Would that make any? How would that differentiate? Right. Okay. Then I have to go back to the first part of the question. Is that property which you are renting out for 13 years is a commercial property or residential property? It's a residential buy-to-let. Sorry. It's buy-to-let property. A buy-to-let property, residential property, of course. Yeah. Residential. Okay. If it's a residential property, no matter how much you make a gain or how much money you receive from the sale proceed, you simply cannot offset against the purchase of your next property. Simply you have to, this is your property, you have to sell, after sale you have to pay gain tax, capital gain tax. You cannot, even though you are reinvesting the full amount, 100% you are reinvesting, you still cannot offset this capital gain tax. Right. But if it's a commercial property, if it's a commercial property, you have a choice. Right. Either you pay capital gain tax, it's not relevant for you, but for the viewers I'm saying, if it was a commercial property, then you could
you could invest, reinvest the whole amount within 2 years. They call it rollover relief. But that's for the viewers. Okay. But for you, you have to pay capital gains tax. Sorry about that. Right. But this residential property, it's a buy-to-let, but that's also a business. They yes. did not specify this. That's why government has differentiated residential property and commercial property. Because it's residential, you have to follow the guideline. Sure. I feel bad for you, but this is the way the law in this country, and probably will stay this way. Let's see. The government listens to you one day. And you get the relief. Okay, we'll go to the next question. Purvati question, Corbin, please. Payroll investigation is an investigator. Shadaran to key documents check with the body. Okay, I'm here. Kothabolbuna. Payroll Kothabolson, man, payroll manager. Payroll manager, Nafi Saab, to Bolben. ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য সাধারণত যখন ওরা ইনভেস্টিগেশন আসে স্ট্রেটফরওয়ার্ড কিছু ডকুমেন্ট থাকে যেটা ওরা চেয়ে থাকে হতে পারে আপনার ফার্স্ট অফ অল আপনার স্টাফ লিস্ট যাবে আপনার যে স্টাফরা আছে তাদের ফুল লিস্ট যেতে পারে এবং তাদের ওয়ার্কিং রাইট ওরা চেক করতে পারে এখন যেটা হয়েছে মাহবুব ভাই ম্যাক্সিমাম পেরোল সফটওয়্যার ওরা একটা নতুন জিনিস ইন্ট্রোডিউস করেছে ল সেটা হচ্ছে আপনার Does the staff has the working right in this country? এমনখানে তিনটা অপশন থাকে আপনার একটা হচ্ছে আপনার yes no অথবা আপনি ডকুমেন্ট অন্য কোথাও রেকর্ড করছেন কিনা সো এটা এখন বাইন্ডিং হয়ে গেছে যে আপনি চেক করবেন আইডেন্টিটি চেক স্পেশালি স্টাফের ক্ষেত্রে সে ডকুমেন্টগুলো রাখার দরকার আছে কিনা এবং একটা যে আমাদের কলার রিং করেছিলেন যে মিনিমাম রেজিস্টার ঠিক আছে কিনা অবশ্যই সেটাও আপনারা চেক করবে এই কারণে স্টাফ লিস্ট যাবে সবকিছু দেখতে যাবে যদিও আপনি প্রোভাইড করেছেন আর তাদের কাছে যে রেকর্ডটা আছে সেটার সাথে মিল আছে কিনা অথবা যখন ফিজিক্যালি ইনস্পেকশন আসবে তখন এমপ্লয়ি কে ইন্টারভিউ করতে পারে অবশ্যই করতে পারে যে তুমি কত ঘন্টা কাজ করছো আসলে বইস লেখা 25 ঘন্টা এমপ্লয়ি বলে দিলাম 40 ঘন্টা কাম করি ভাই তাহলে তো লাগলো একটা বেড়া সেজন্য আপনার সবসময় যেটা করা উচিত আপনি যখন একটা এমপ্লয়ি নিচ্ছেন আপনার মাহবুব কিছুক্ষণ আগে যেটা বলছিল আপনি অবশ্যই চেক করে নেবেন আপনার বিজনেসের ওয়ার্কিং আওয়ারটা কভার করছে কিনা আর এমপ্লয়ীদের কাছ থেকে তাদের আইডেন্টিটি চেকটা আপনার অবশ্যই নিতে হবে এটা হতে পারে ফার্স্ট অফ অল প্রুফ অফ আইডি তাদের পাসপোর্ট এবং তাদের বায়োমেট্রিক কার্ড হতে পারে অথবা ড্রাইভিং লাইসেন্স হতে পারে আর একটা আপনার ডকুমেন্ট যেটা আপনার ভেরি ইউজফুল সেটা হচ্ছে আপনার ইউটিলিটি বিল অথবা তাদের ব্যাংকের যে স্টেটমেন্ট সেটার মাধ্যমে তাদের প্রুফ অফ অ্যাড্রেস হতে পারে আর লাস্টলি যেটা আপনার যে অলওয়েজ চেক করবেন যে তাদের যে স্ট্যাটাসটা সেটা রাইট টু ওয়ার্ক দিচ্ছে কিনা আসলে উনি যে কথাগুলো বলল এই যে একটা স্পেশাল ইউকিবি এর যে চেকটা সেটা একটু বলবো যে এটা নতুন কারণ উনি ডে ইন ডে আউট পেরোলে কাজ করতেছেন এবং ম্যানেজ করতেছেন উনি জানেন হঠাৎ করে এটা কিন্তু সফটওয়্যারে নতুন একটা অ্যাডিশন হয়েছে যে তুমি যে এমপ্লয়ি ডিটেলস দিচ্ছ সেখানে কি তার ওয়ার্ক করার রাইট আছে কিনা এটা কিন্তু আগে ছিল না আমরা সব সময় আমাদের ক্লায়েন্টদেরকে বলে দিতাম যে এটা কিন্তু আপনাদের দায়িত্ব আপনার যে এমপ্লয়ি নেবেন তার এই ডকুমেন্ট আছে কিনা চেক করে নেবেন কিন্তু এখন যেটা আমরা পেরোল রান করতেছি এখন কিন্তু অ্যাকাউন্টেন্টেরও পার্টলি রেসপন্সি চলে আসতেছে সে চেক করলো কিনা এমপ্লয়ের সাথে যে এর ডকুমেন্ট আছে কিন্তু এন্ড অফ দ্য ডে একটা জিনিস মনে রাখবেন সব রেসপন্সিবিলিটি কিন্তু আপনাদের হাতে যারা আপনার বিজনেস চালাচ্ছেন অ্যাকাউন্টেন্টকে তখন বললেও লাভ হবে না কারণ আপনি এমপ্লয়ি নিচ্ছেন আপনার এখানে কাজ করতেছে সে এমপ্লয়ি কিন্তু অ্যাকাউন্টেন্ট অফিসে কাজ করে না সে আপনার এখানে কাজে জায়গায় কাজ করতেছে আপনি চেক করছেন কিনা সেটা আপনার দায়িত্ব এর জন্য কারণ আপনার হয়ে কিন্তু অ্যাকাউন্টেন্ট পেরোল রান করতেছে তাই অবশ্যই পরবর্তী কোশ্চেন করবো প্লিজ ওয়ালাইকুম সালাম আমি জানতে চাচ্ছি যে পেরোল ইনভেস্টিগেশনের সময় আপনার অ্যাকাউন্টেন্টস কিভাবে হেল্প করতে পারে পেরোল ইনভেস্টিগেশনের সময় অ্যাকাউন্টেন্ট হেল্প করতে পারে এটা মোটামুটি আমি অবশ্য ব্যাখ্যা করে দিলাম যে ওই আপনার যে ইগুলো এটা আপনি একটু বলেন জি
অবশ্যই ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য পেরোল ইনভেস্টিগেশনের সময় যেটা হওয়া উচিত অবশ্যই আপনার প্রেজেন্ট থাকতে হবে এবং আপনি অ্যাকাউন্ট্যান্টকে যে ইনফরমেশনটা দিবেন সেটার বেসিসে কিন্তু সে আপনাকে সাহায্য করতে পারবে সেজন্য আমরা যে কাজটা করে নিই আপনার প্রতিটা রেকর্ড আমরা আপনার কাছ থেকে চেয়ে নিই আমাদের একটি স্পেসিফিক ফরম্যাট আছে আমরা সেই অনুযায়ী আপনাদের কাছ থেকে বিষয়গুলো জেনে নিব যদি ধরেন ইনভেস্টিগেশনের সময় আপনার স্পেসিফিক কোয়ারি থাকে স্টাফ রিলেটেড হতে পারে তারপর হতে পারে তার মিনিমাম ওয়েজের যেটা ওয়ান অফ দ্য ইস্যু আমরা কিছুক্ষণ আগে একজন ক্লায়েন্টের কাছে শুনতে পারলাম যে একটা মিনিমাম ওয়েজের কারণে তাকে জিজ্ঞেস করা হচ্ছিল এটা আসলে লিগালি আপনি অনেক বিষয় তো জানতে পারবেন না অ্যাকাউন্টিং কিছু টার্ম আছে যেমন IR-35 রুল চলে আসছে এখন অনেকে আপনার সেটা বিষয়ে বুঝতে পারবে না কারণ টেকনিক্যাল টার্ম কিন্তু আমরা অ্যাকাউন্ট্যান্টরা আপনার কাছে রয়েছে আপনাকে সাহায্য করার জন্য আমরা আপনার পক্ষ থেকে সাহায্য করব লিগ্যাল লিমিটের মাধ্যমে সো আপনার আমরা যেই বিষয়গুলো করি যে যে ডকুমেন্টগুলো ওরা দেখতে চায় সেটা একটি স্ট্যান্ডার্ড ফর্ম্যাটে তৈরি করে তাদের কাছে প্রেজেন্ট করি যাতে তাদের জন্য যদি আপনি কাজটা ইজি করেন আপনার জন্যও কিন্তু তারা কোঅপারেশনটা সেভাবে তৈরি করে দেবে এবং আপনার ইনভেস্টিগেশনটা অনেক স্মুথ রান হবে এখানে একটা কথা শুধু এক করব সেটা যে মেক শিওর করবেন যেন আপনার অ্যাকাউন্টেন্ট প্রেজেন্ট থাকে সেই ইনভেস্টিগেশনের সময় এবং সেই যেন ডিল করে বেস্ট হবে যদি এফোর্ড করতে পারেন সেটা পরবর্তী কোশ্চেন করবেন প্লিজ হ্যাঁ ভাই আবারও এটা হচ্ছে যে এতক্ষণ তো এই পেরোল সম্পর্কে মোটামুটি ধারণা নিলাম আর কি যদি ভুলে না যাই এখন হচ্ছে ইনকাম ট্যাক্স ব্যাপারে ইনকাম ট্যাক্স ইনভেস্টিগেশন যাতে না আসে সে ব্যাপারে আপনি কি হেল্প করতে পারেন দরজা বন্ধ করে রাখবেন না ভাই দরজা বন্ধ করলে উপায় নাই দরজা লেটার বক্সে লেটার আসবে সুতরাং ওইটাও কোনো সমাধান না অবশ্যই এখন আপনি কি বলেন কিভাবে করবেন বলেন কিছু একটা বলেন আমরা যেটা বলি আসলে সব সময় যে প্রিভেনশন ইজ বেটার দ্যান কিওর সো আপনাকে এমন ভাবে করতে হবে প্রিভেনশন নিতে হবে যাতে আপনার ওষুধ খাওয়ারই দরকার না হয় আর কি তারপরে এখন যেটা হচ্ছে অ্যাকচুয়ালি আমরা ধরেন অ্যাকাউন্টস প্রিপেয়ার করি অ্যাকাউন্টস প্রিপেয়ার করার সময় আমরা যখন বারবার বলছি আসলে আপনারা তো টেকনিক্যাল বিষয়গুলো জানেন না কারণ আমরা যেটা করি অ্যাকাউন্টস প্রিপেয়ার করার সময় দেখা যায় অনেক কিছু প্রবলেম আছে যেমন ধরেন আপনি কিছু কাগজপত্র আমাদেরকে এনে দিলেন ইনভয়েস আমরা তার বেসিসে অ্যাকাউন্টসটা প্রিপেয়ার করলাম প্রিপেয়ার করতে গিয়ে দেখলাম হ্যাঁ আপনার তো ক্যাশ সারপ্লাস অনেক বেশি অথবা খুব বেশি ক্যাশ শর্টেজ হ্যাঁ তো এই প্রবলেমগুলা দেখা যায় অ্যাকচুয়ালি আমাদের কাছে ইনফরমেশন নাই কিন্তু ইনফরমেশন অ্যাকচুয়ালি আপনার কাছে আছে আপনি হয়তো ভুলে আমাদেরকে কোনো এক জায়গায় কাগজপত্রগুলো রেখেছেন আমাদেরকে দেন নাই সে কারণে যখনই আমরা অ্যাকাউন্টস ফাইনালাইজ করি আমরা সবসময় বলি যে আসলে আপনাদের আমাদের সাথে আপনাদের মিটিংটা খুব বেশি ইম্পর্টেন্ট আপনারা আসবেন আমাদের সাথে মিটিংয়ে বসবেন মিটিংয়ে বসার মাধ্যমে আমরা আপনাদের কাছ থেকে ইনফরমেশনগুলো নিব নেওয়ার পরে আমরা যে ইনফরমেশনটা ট্যাক্স অফিসে দিব সেটার মাধ্যমে যাতে ট্যাক্স ইনভেস্টিগেশন ট্রিগার না করে আমরা সেই ব্যবস্থা করতে চাই করি নর্মালি ধরেন আপনার কোনো একটা বছরে আনইউজুয়াল কিছু হলো যে আপনার সেলস খুব আপ হলো সেলস খুব ডাউন হলো কোনো একটা কারণে তো ট্যাক্স রিটার্নে থাকে একটা হোয়াইট স্পেস থাকে সেই হোয়াইট স্পেসে আমরা যেটা করি আমরা মেনশন করে দেই যে কেন আপনার এই বছরে সেলস খুব ডাউন হলো এখন ট্যাক্স অফিস জানতে চাইবে আপনার যদি সেলস ডাউন হয় আপনার যদি ইনকাম লো হয় তাহলে আপনি কেমনে সার্ভাইভ করলেন আপনি হয়তো বা কারো কাছ থেকে লোন নিলেন আপনি হয়তো বা বেনিফিটে ছিলেন সেই কথাটাই আমরা ট্যাক্স রিটার্নে উল্লেখ করে দেই তো উল্লেখ করে দিলে যেটা হয় যে ট্যাক্স অফিস আগেই আনসারটা পেয়ে গেল সে আর আপনার কাছে আসবে না ইনভেস্টিগেশনের জন্য তার যে কোয়েশ্চেনটা ছিল সেই কোয়েশ্চেনটা ট্যাক্স রিটার্নের মাধ্যমেই সে কিন্তু পেয়ে গেল আনসারটা তার তো আর আসার দরকার নাই তো এই সিচুয়েশনগুলো আসলে হ্যান্ডেল করার জন্য মানে আমরা ধরনের এই ধরনের স্টেপগুলো নিয়ে থাকি আর কি আশা করি আমি আপনারা কোয়েশ্চেন আর আনসার দিতে পেরেছি তাহলে একটা মজার ব্যাপার হচ্ছে যে একটা কমিউনিকেশন দরকার আর কি যে অ্যাকাউন্টেন্টের কাছে গিয়ে চেয়ার বসার আগে অনুমতি চাওয়ার কোনো দরকার নেই মনে করি বসে পরে তার সাথে বসে কথা বলবেন কারণ আসলে অ্যাকাউন্টেন্টরা আপনাদের জন্য কাজ করতেছে আপনাদের আর আমরা আপনাদের জন্য কাজ করতেছি সুতরাং এটা খেয়াল রাখতে হবে আমাদের দুই পক্ষেরই কারণ আমি যদি কোনো প্রবলেম দেখি আগে থেকে আপনাকে ইনফর্ম করা উচিত একটা কল নেই একটা এই কোশ্চেনটা একটু আনসারটা একটু অ্যাড করার আগে একটা কল নেই হ্যালো ভিউয়ার আসসালামু আলাইকুম হ্যালো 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 আসসালামু আলাইকুম ভাই ওয়া সালাম জি ভাই বলেন আমি কি স্টুডিও বলছি জি আপনি স্টুডিওতে ডাইরেক্ট আমাদের লাইভ প্রোগ্রামে কথা বলতেছেন আর আমাদের এই ম্যাডাম যে কথা বললেন
যে অনেক টাকা পয়সা আপনি ইনভয়েস টিনভয়েস বলে হয়তো কোথায় রেখে দিতেন, এইভাবে না বলে আর একটা স্টেট বলা দরকার আমাদেরকে, বলে না করেও আমরা উদ্দেশ্যমূলক রেখে থাকি। আরেকটা পয়েন্ট বলছেন যে ওই আবার যে আপনাদেরকে সবকিছু বলার দরকার, এগুলা যে একদম আমাদেরকে আর আপনারা এই যে রূপটা না দেখাই দিয়ে কিভাবে এগুলা বন্ধ করা যায় আর কিভাবে আমরা স্টেজ চলতে পারি এইটাই বলে দেন। ঠিক আছে ভাই, আপনার কলের জন্য ধন্যবাদ। আমি আসলে এটা আমি বলতেছি, উনি বলছে এটা আমি ডিফেন্ড করার জন্যই বলতেছি হয়তো, এবং এখানে উনি আমি বলতেছি যে রাইটফুলি কথা বলছে যে কি কারণে হয় এটা, যে একটা কমিউনিকেশন গ্যাপ থাকতে পারে। আপনার অনেক সময় ব্যাগের ভিতরে একটা কাগজপত্র রয়ে গেছিল, সেটা আপনি আমাদেরকে দিতে ভুলে গেছেন। যদি ইন্টেনশনই করে থাকেন তা তো অবশ্যই, যদি কেউ করে সেটা তো সে ধরা পড়বেই, কারণ আমরা যদি অ্যাকাউন্টসটা ওইভাবে তৈরি করে যদি জমা দিয়ে দিই, আমাদের একটা অ্যাকাউন্টিং টার্মিনোলজি আছে গার্বেজ ইন গার্বেজ আউট, যদি আমরা ইনফরমেশন এনাফ না নিয়ে যে কোনো উপায়ে একটা অ্যাকাউন্টসে জমা দিয়ে দিই, আমরা দেখতেছি যেখানে আমাদের হিসাব মিলতেছে না, সেক্ষেত্রে যদি আমরা হিসাবটা জমা দিয়ে দিই তাহলে কিন্তু তার প্রবলেম হইতে পারে। এই কারণে আমরা তার সাথে বসি, বসে মানে আমি বসি মানে কি যে কোনো অ্যাকাউন্টেন্ট বসা উচিত, বসে ডিসকাস করা উচিত যে এই ডিফারেন্সটা পাচ্ছি, তোমরা ব্যাংকের মাধ্যমে পে করছো ইনভয়েসটা কিন্তু এখানে ইনভয়েসটা নাই, বা ইনভয়েসটা আছে কোনো পেমেন্ট পাচ্ছি না আমরা, তাহলে কী হলো? সঙ্গে এখানে ক্লিয়ারলি বুঝতে পারতেছি সামথিং ওয়েন্ট রং, মানে এটা না যে আপনার ইন্টেনশনালি ডিক্লেয়ার দেন নাই। যারা ইন্টেনশনালি ডিক্লেয়ার দেয় না তাদের জন্য এই প্রোগ্রাম আমরা বারবার বলি যে অনেস্টি ইজ দ্য বেস্ট পলিসি, এবং কাম সবসময় সত্যভাবে সব কিছু ডিক্লেয়ার দেওয়া এবং থাকা মধ্যেই আপনার শান্তি, এবং আবার ইনভেস্টিগেশন অ্যাভয়েড করতে পারবেন। ইনভেস্টিগেশন অ্যাভয়েড করতে পারলে তো আমাদের প্রোগ্রাম করার দরকার নাই, যেহেতু অনেকে করে না এই কারণেই আমরা এই প্রোগ্রামটা করছি, যাতে যদি প্রবলেম আসে কীভাবে ডিল করতে পারবেন, আর যদি প্রবলেম না আসে সেটা প্রিভেনশনটা কীভাবে করতে হয় সেটাই উনি বলতেছিলেন যে কীভাবে প্রিভেন্ট করা যায়। কারণ আমরা যদি অ্যাকাউন্টেন্টরা যদি আপনার সাথে কমিউনিকেশন না করে ডাইরেক্ট অ্যাকাউন্টসটা ট্যাক্স অফিসে জমা দিয়ে দেই জানার পরেও, তাহলে কিন্তু আপনার প্রবলেম আসতেছে। সুতরাং আমরা বলতেছি না যে আমরা চুরি করা বুদ্ধি বলে দিব বা আপনাকে ট্যাক্স ফাঁকি দেওয়া বুদ্ধি বলে দিব, আমরা বলতেছি কমিউনিকেশনটা আমাদের রাইট হইতে হবে যাতে আমাদের কোনো প্রবলেম না হয়, আপনাদের কোনো প্রবলেম যাতে না হয়। এই প্রোগ্রামটা আপনাদের জন্যই যাতে আপনাদের প্রবলেমটা না হয়। আমি বারবার বলতেছি আপনার কথায় আমি টোটালি এগ্রি করি যে কারোই এমন কিছু করা উচিত না যাতে সে আনলফুল কোনো কিছু করে, যে আইন আইন ভাঙে এমন কিছু আমরা কখনোই এই প্রোগ্রামে বলবো না, এবং আমরা এনকারেজও করবো না। থ্যাংক ইউ আপনার কলের জন্য, অ্যাটলিস্ট আমি হ্যাপি যে আপনি আমাদেরকে ফিডব্যাকটা দিলেন, এতে আমি মনে করি অনেক ভিউয়ার উপকৃত হলো। পরবর্তী কোশ্চেনটা করবেন প্লিজ। কোশ্চেনস অ্যান্সার দিচ্ছেন এবং অনলাইন এবং আমাদের আমাদের পক্ষ থেকে আর কি। আমি জাস্ট সেকেন্ড কলার রেফারেন্সে চলে যাই, যিনি সাডেন ভিজিটের সম্মুখীন হয়েছিল। তো কোশ্চেনটা ছিল যে সাডেন ভিজিটের সময় সোলো ট্রেডার যারা আছে তারা কী কী ডকুমেন্ট তাদের কাছে রাখতে পারে, আর হচ্ছে কি ট্যাক্স ইনভেস্টিগেশনের সময় কী কী ডকুমেন্টস তার কাছে রাখলে তারা অনেক কিছু জিনিস অ্যাভয়েড করতে পারে। রাইট, এটা এটা ইম্পর্টেন্ট, বহুবার আমরা বলছি যে আপনার যে ইনভেস্টিগেশন আসার আগেই আমাদের প্রস্তুত থাকা উচিত, আর যদি এসেও পড়ে তা কি চাবে না চাবে এই ব্যাপারে জানতে। এই ব্যাপারে নরমালি আমরা বলে রাখি যদি ট্যাক্স রিটার্ন যখন সাবমিট করা হয় অ্যাকচুয়ালি একটা সামারি যায় ট্যাক্স অফিসের কাছে, যেটা হচ্ছে আপনার গ্রস ইনকামটা কত, আপনার টোটাল এক্সপেন্সেস কত, আপনার নেট প্রফিটটা কত। তো যখনই ট্যাক্স ইনভেস্টিগেশন আসে তারা অ্যাকচুয়ালি আপনি যে সামারাইজ ফিগারটা পাঠিয়েছেন তাদের কাছে তার সাপোর্টিং ডকুমেন্টটাই চাই নর্মালি। তো সাপোর্টিং ডকুমেন্ট বলতে আমরা যেটা বলি মেইন হচ্ছে আপনার পারচেজ ইনভয়েস, সেলস রেকর্ড, ব্যাংক স্টেটমেন্ট, এবং এগুলি হচ্ছে মেইনলি আপনার এই ডকুমেন্টগুলাই নর্মালি চাইতে পারে যে তুমি আমাকে এই ফিগারটা দিয়েছিলা এটার, এখন তুমি আমাকে ডিটেইল এই কাগজপত্রগুলো দাও। নর্মালি এর বাইরে আর তেমন কিছু তেমন চাই না, যদি পার্সোনাল ইনভেস্টিগেশনে চলে যায় তখন পার্সোনাল ব্যাংক স্টেটমেন্টও চাইতে পারে। আশা করি আপনি উত্তর পেয়েছেন। আসলে
এটা একটা ইন্টারেস্টিং জিনিস যে তারা অনেক সময় যেটা হয় ইনভেস্টিগেশন ওপেন করার আগে ইন্সপেকশন আসার পরেই কিন্তু ইনভেস্টিগেশন আসতে পারে, যেটা বলছিলেন প্রথম কোশ্চেন ছিল আপনার বোধহয় ইনকোয়ারি জন্য সেটা এটা ট্রিগার করতে পারে। এই কারণে আপনার সাহেব বুঝতে পারতেছেন যে প্রথমে ইন্সপেকশন বা ইনকোয়ারি পরে তারা একটা ইনভেস্টিগেশন লেটার লিখবে, সেখানে ডিটেইল সব কিছু লিখে দেবে আর কি। এটাই হচ্ছে আমাদের আমাদের আসলে অনেক কিছু বলার ছিল, আমি জানি অনেক কিছু ডিসকাস করা ছিল, কোশ্চেনও ছিল হয়তো কিছু, কিন্তু আজকে আমরা ভিউয়ারদের কাছে অনেক কিছু শেয়ার করলাম, টেলিভিশনের ভিউয়ারদের সাথে অনেক শেয়ার করলাম, এবং এখানে যেহেতু এটা শেষ হচ্ছে না, এটা শেষ কোথাও না কোথাও করতে হবে, কোনো না কোনো সময় করতে হবে, এবং সেজন্যই আমরা নেক্সট মাসের 23 তারিখে আমরা আমাদের নেক্সট প্রোগ্রাম, এই প্রোগ্রামের সেকেন্ড পার্ট বলবো, সেখানে আমরা মূলত ডিসকাস করব হয়তো বেনিফিট ইনভেস্টিগেশন, হুইচ ইজ ভেরি কমন এই এই সময় আমাদের দেখতেছি, এবং এছাড়াও যে ভিট ইন্সপেকশন, এটা হচ্ছে মোস্ট কমন, আমরা তো আমাদের অ্যাকাউন্টিং সেক্টরে বলতে পারি যে মোস্ট কমন হচ্ছে ভিটি ইনভেস্টিগেশন, তারপরে অন্যান্য কিছু, এই নিয়ে আমরা ডিসকাস করব। আর এই বলবো যে আপনারা যদি প্রবলেম আসে সেটা সলিউশন আসবে, আর সলিউশন পেতে হলে আমাদের প্রোগ্রাম অবশ্যই আশা করি কোনো না কোনো আপনাদেরকে উপকৃত করবে, আর এই কারণে নেক্সট প্রোগ্রামে আমাদের সাথে আবার জয়েন করার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। খোদা হাফেজ।